हेलो फ्रेंड गारंटी सक्सेस यूट्यूब चैनले तुम्हारे सबाई के स्वागत। आज के इंडियन जियोग्राफी पढ़ा एर आगे दिन एक क्लस हो गो मल्टीपार्पास रिवर प्रोजेक्ट एक क्लस कर ठीक है एक बेसिक कन्सेप्ट करिए आज के करब गंगा रिवर प्रोजेक्टा शुरू करब ठीक है चलो तुम्हारा देखते थको नोट बनाते हो थको तुम्हारा गंगा रिवर प्रोजेक्ट गंगा रिवर प्रोजेक्ट ठीक है गंगा रिवर प्रोजेक्ट गंगा रिवर प्रोजेक्टर जे प्रथम जे हमरा देखो जे जिनिसटा तुम्हारा देखो तुम्हारा जानो गंगाटा उत्पत्ति हुए कोथा थेके ना आछे गांगेत्री हिमबाह थेके उत्पत्ति हुए एरकम एकटा एसेछे और एदिक थेके एकटा एसेछे ठीक है शाखा एसेछे एरपर जेटा एसेछे ओटा गंगा हयेछे गंगा हये चले एसेछे ठीक है प्रथम एकटा शाखा ये शाखाटा इटार नाम हो भागीरथी शाखा तुम्हारे अवश्य एक छवि इंके तो अवश्य देखे और से बड़ो हमें करा भागीरथी और यहाँ कि यहाँ आना आटा आना आलकानंदा अलकानंदा भागीरथी और अलकानंदा ये दुटो इसे ये पड़े एबार प्रथम जो एक नदीटा एस मैं एखे अनेक नदी आर मध्य एक नदी ए रकम आ ये जगह पड़े ठीक है ये नदी नाम हे ना आई नदी नाम हे भील गंगा हाँ भील गंगा भील गंगा ठीक है ये नदी नाम कि नदी नाम हे भील गंगा भील गंगाटा इसे कथा ना भागीरथी का जुक्त हे भागीरथी साथ एखे जुक्त हे जख एखे जुक्त हे एखे एक बना एखाने एक बाँध बनानो होच्छे बाँधेर नाम कि ये बाँधेर नाम होच्छे तिहरी बाँध तिहरी बाँध ये नदीर नाम कि माने ये बाँधेर नाम कि ना होच्छे तिहरी बाँध बा होच्छे तिहरी डैम चलो प्रथम आमरा हेडिंग तुम्हारा हेडिंग दाओ जे तिहरी डैम बा होच्छे तिहरी बाँध तिहरी बाँध तो तिहरी बाँधटा तुम्हारा देखते पेले लोकेशन कोथाय लोकेशन जगह ये लोकेशन लोकेशन जो एप्रोप्रिएट देखी ताहले ये जगहटार नाम होच्छे कि सरि ये जयंटा जयंटार नाम कि जयंटर जो नाम से जगार नाम होच्छे कि ना आछे से जगार नाम होच्छे कि ना आछे गाड़वाल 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 कोथाय गाड़वाल होच्छे कोथाय ना आछे एटा होच्छे उत्तराखंडे बोझा गेल बुझा गया देखो ताहले प्रथम तुम्हारा तिहरी बाँध हेडिंग दाओ तिहरी बाँधे कि ना आन दुटो नदी मिलने तैरीय तिहरी बाँध तुम्हारा देखते भागीरथी और हे ना भील गंगा ताहले कि ना आछे एटा तैरी भागीरथी प्लस भील गंगा भागीरथी प्लस भील गंगा जेखने जुक्त होने तैरि कि ना भागीरथी और भील गंगा जुक्त स्थले जुक्त स्थले सेखने तैरी है कि ना आखने तैरी है सेखने तैरी है कि ना तिहरी बाँध तिहरी बाँध बोझा गया তাহলে তিহরি বাঁধটা কোথায় দেখতে পাচ্ছ ভাগীরথী আর হচ্ছে ভীলগঙ্গা নদীর জয়েন্ট স্থলে সেখানেই তৈরি হচ্ছে তিহরি বাঁধ এর লোকেশনটা কি এর লোকেশনটা হচ্ছে লোকেশনটা কি লোকেশনটা হচ্ছে উত্তরাখণ্ড উত্তরাখণ্ডে কোন জায়গা না আছে গাড়োয়াল উত্তরাখণ্ডের কোথায় না আছে গাড়োয়ালে तिहरी बाँधटा तो कोथाय ना आछे उत्तराखंडे उत्तराखंडेर गाड़वाले अवस्थान करछे बाँधटा बनानोर कारण कि बाँधटा बनानोर कारण कि देखो ये बाँधटा बनानोर कारण होच्छे तोमार जे प्रथम जे ब्यापारटा सेटा होच्छे कि ना आछे जल सरबराह करा दाड़ा ताहले कारणटा कि प्रथम कथा कि ना आछे जल सरबराह करा
জল সর বরাহ করা, জল সরবরাহ করা। দুই কি? দুই কি হচ্ছে সেচের সুবিধা, এটা হচ্ছে পানীয় জল হবে। হ্যাঁ, সেচের সুবিধা। তিন নম্বর কি? তিন নম্বর হচ্ছে জলবিদ্যুৎ উৎপাদন করা। জলবিদ্যুৎ উৎপাদন করা, এইগুলো কাজ হচ্ছে কি না আছে, তিহরি বাঁধটা যে বানানো হয়েছে তার জন্য বানানো হয়েছে। কিসের জন্য না আছে? জল সরবরাহ করা, অর্থাৎ পানীয় জলের সরবরাহ করা। এটা জল না, তোমরা লিখবে পানীয় জলের সরবরাহ করা। দ্বিতীয় হচ্ছে কি না আছে? সেচের সুবিধা, জমিনে জমিনে সেচ হবে। তারপর কি না আছে? জলবিদ্যুৎ উৎপাদন করা। ঠিক আছে, তো এই যে সেচটা, সেচটা বিশেষ করে কি না আছে? ক্যানেলের উপর বেশ করে বেশিরভাগ সেচ করা হয়। কি না আছে? ক্যানেলের উপর বেশ করে, মানে হচ্ছে দ্বিতীয়তম স্থান অধিকার করে। ক্যানেলের মাধ্যমে যে সেচ করা হয় সেটা হচ্ছে দ্বিতীয়তম স্থান। ঠিক আছে, এটা তো এটা যে বানানো হয়, এই যে তিহরি বাঁধটা, তিহরি বাঁধটা হচ্ছে কি না আছে ভারতের মধ্যে সব থেকে উঁচু বাঁধ। কি না আছে? ভারতের মধ্যে সব থেকে উঁচু বাঁধ, ভারতের মধ্যে, ভারতের মধ্যে সব থেকে কি না আছে উঁচু বাঁধ, এটা হচ্ছে ভারতের মধ্যে সব থেকে উঁচু বাঁধ। কি না আছে? তিহরি বাঁধ। এবার এই যে বাঁধটা উঁচুটা তাহলে কত উঁচু, উচ্চতা কত, হাইট, হাইটটা কি আছে? হাইটটা আছে গিয়ে তোমার কত না হচ্ছে 260.5 মিটার। ঠিক আছে, 260.5 মিটার। ঠিক আছে, এটা হচ্ছে এর উচ্চতা। এটা কি হচ্ছে, কি বললাম, ভারতের সব থেকে উঁচু বাঁধ। কিন্তু যদি বলা হয় যে বিশ্বের মধ্যে কি, যদি বলা হয় কি না আছে বিশ্বের মধ্যে কি, বিশ্বের মধ্যে কিন্তু পঞ্চমতম স্থান কি অধিকার করে। ঠিক আছে, বিশ্বের মধ্যে পঞ্চমতম স্থান, বোঝা গেল? আমি মানে লিখে লিখে করছি এই কারণে যাতে তোমাদের নোট বানাতে সুবিধা হয়। এর আগে যখন পড়াতাম কি করতাম না আছে এমনি বলে দিতাম, তোমরা জানি না কে লিখতো, কে লিখতে, কে কি লিখতে না সেটা আমি জানি না, তার জন্য আমি লিখে করে দিচ্ছি যাতে তোমাদের নোট বানাতে সুবিধা হয়। বিশ্বের মধ্যে কি না আছে পঞ্চমতম স্থান অধিকার করে কে না আছে এই বাঁধ। তো যেহেতু এ বাঁধটা হচ্ছে বড়, তিহরি বাঁধটা হচ্ছে বড় হচ্ছে, ঠিক আছে, এত বড়, তো এতগুলো উপকার করছে, তার ফলে তাহলে এ যে বড় যে হচ্ছে তাহলে নিশ্চয়ই এ তাহলে জলবিদ্যুৎ যে উৎপাদন করছে, আমি এখানে বলছি জলবিদ্যুৎ উৎপাদন করে কে না আছে তিহরি বাঁধ, তাহলে এটা কত মেগাওয়াট জলবিদ্যুৎ উৎপাদন করে? এ উৎপাদন করে কত না আছে 1400 মেগাওয়াট। 1400 কি না আছে মেগাওয়াট জলবিদ্যুৎ উৎপাদন করে, 1400 মেগাওয়াট জলবিদ্যুৎ উৎপাদন করে। তাহলে এই যে 1400 মেগাওয়াট জলবিদ্যুৎ উৎপাদন করে, তাহলে কটা স্টেট উপকারিত হবে এই যে জলবিদ্যুৎ উৎপাদন করার ফলে? দেখো এখানে উপকারিতা হবে কত, কটা স্টেট? প্রথম হচ্ছে উত্তরাখণ্ড নিজেই উপকারিতা পাবে, তাহলে কী না আছে উত্তরাখণ্ড। উত্তরাখণ্ডের পর কী না আছে এদিকে তোমার রাজস্থান পাবে, রাজস্থানকে আমি আর এ যে লিখলাম, হ্যাঁ তোমরা বুঝে নেবে, রাজস্থান। রাজস্থানের পর এদিকে তোমরা পাবে কী না আছে ইউপি পাবে, ইউপি। ইউপির মাঝখানে যেটা আছে দিল্লি পাবে, দিল্লি পাবে। দিল্লির পর যেটা আছে এদিকে পাঞ্জাব কিছুটা পাবে, পাঞ্জাব কিছুটা পাবে। এইগুলো কিন্তু খুবই উপকারিত হবে। তাহলে তোমরা বুঝতে পারছো যে এই তিহরি বাঁধের ওপর ডিপেন্ড করে কতগুলো স্টেট উপকারিত হচ্ছে। এইগুলো এই যে স্টেটগুলো হচ্ছে, মানে আছে ইউকে, পাঞ্জাব, উত্তরপ্রদেশ, দিল্লি, রাজস্থান, এইসব জায়গাগুলো কিন্তু খুবই উপকারিত হচ্ছে। ঠিক আছে, এবার যদি ধরে নিলাম কোনো প্রকারে এই তিহরি বাঁধটা ভেঙে গেল, ভেঙে গেলে কোন কোন রাজ্য একেবারে ডুবে যাবে? দেখো যদি ভেঙে যায়, ভেঙে গেলে কী হবে? ভেঙে গেলে তোমার এখানে আছে ঋষিকেশ আছে, হরিদ্বার আছে, ঋষিকেশ আছে, ঋষিকেশ ডুবে যাবে, হরিদ্বার, ঋষিকেশ, হরিদ্বার, তারপর কী না আছে বিজানোর,
বিজানোর, তারপর কি না আছে, ঋষিকেশ, হরিদ্বার, বিজানোর, তারপর মোটামুটি এইসব জায়গাগুলো কি না আছে, এইসব জায়গাগুলো কিন্তু ডুবে যাবে, বোঝা গেল? তাহলে এই যে মাত্রা, এই মাত্রা কত উপকার করছে, এই মাত্রা উপকার করছে, এই উপকার 1400 1400 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করছে, জলবিদ্যুৎ উৎপাদন করছে। জলবিদ্যুৎটা সাপ্লাই হচ্ছে কটা রাজ্যের মধ্যে, এতগুলো রাজ্যের মধ্যে সাপ্লাই হচ্ছে, বাই চান্স যদি ভেঙে যায় তাহলে এইসব জায়গাগুলো, বিজনোর, ঋষিকেশ, হরিদ্বার, ঠিক আছে, এইসব জায়গা কিন্তু খুবই ক্ষতিগ্রস্ত হবে। তাহলে এর লোকেশানটা কোথায়? এর লোকেশানটা হচ্ছে গাড়োয়াল। এই যে লোকেশানটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গাড়োয়াল, আর হচ্ছে ভাগীরথী, আর হচ্ছে ভিলাঙ্গানা নদীর সংযোগস্থলে তৈরি হচ্ছে কি না আছে টেহরি মাত্রা, বোঝা গেল? চলো তাহলে এটা আমি মুছে দিলাম। তারপর আমরা দেখবো কি না আছে রিহান্দ বাঁধ, রিহান্দ বাঁধ। এই যে রিহান্দ বাঁধটা তৈরি হয়েছে, এটা কিন্তু সোনভদ্র নদীতে তৈরি, মানে সোন নদীতে তৈরি হয়েছে, ঠিক আছে, সোন নদীরই একটা শাখা নদী রিহান্দ বাঁধ। এটা কি না আছে, এটা সোন নদীর উপনদী, হ্যাঁ, এটা সোন নদীর উপনদী, এটা সোন নদীর উপনদী, সোন নদীর উপনদী হচ্ছে রিহান্দ বাঁধ। এই যে রিহান্দ বাঁধটা যে বানানো হয়েছে, এটা হাইটটা কত? এর হাইটটা আছে তোমরা এটা ইয়ে করতে পারো, 90 থেকে কত না আছে 92 মিটার হাইট, এটা আছে কি না আছে হাইট, এর হাইটটা কত না আছে 90 থেকে 92 মিটার, এর হচ্ছে হাইট। এবার এই যে জায়গাটায়, অর্থাৎ এই যে রিহান্দ বাঁধটা যে হয়েছে যেখানে, সেখানে কি না আছে একটা কৃত্রিম সাগর বানানো, কৃত্রিম জলাশয় বানানো হয়, ঠিক আছে। সে জলাশয়ের নাম কি? সেটার নাম হচ্ছে গোবিন্দ, গোবিন্দ গোবিন্দ বল্লভ, গোবিন্দ বল্লভ সাগর, ঠিক আছে। এটা একটা কি না আছে, এটা একটা জলাশয়, জলাশয়, ঠিক আছে। এটা কি না আছে, এটা হচ্ছে একটা মানব নির্মিত জলাশয়, মানব নির্মিত, মানব নির্মিত সব থেকে বড়, ঠিক আছে, মানব মানব নির্মিত জলাশয়, ঠিক আছে। আর এটা হচ্ছে কৃত্রিমভাবে বানানো সব থেকে বড় জলাশয়, কৃত্রিমভাবে বানানো সব থেকে বড় জলাশয় কি না আছে তোমার হচ্ছে গোবিন্দ গোবিন্দ বল্লভ পন্থ সাগর, ঠিক আছে। এই জলাশয়টা হচ্ছে সব থেকে বড়। আর তাহলে এটা কি না আছে, এটা তোমার কোন নদীর উপনদী হচ্ছে, এটা হচ্ছে সোন নদীর উপনদী। আর যে জায়গায় জয়েন হয়েছে সেটা কোথায় না আছে, ইউপিতে জয়েন হয়েছে, মানে হচ্ছে এই নদীটা গিয়ে কোথায় না আছে, এটা হচ্ছে ইউপিতে জয়েন হয়েছে, ইউপিতে হয়েছে, ইউপিতে জয়েন হয়েছে, ঠিক আছে, এই নদীটা। তো এটা বুঝতে পারলে, এটাতে আর তেমন কোনো কিছু বলার নেই, রিহান্তে আর তেমন কোনো কিছু বলার নেই, ঠিক আছে। তারপরে আমরা দেখে নেব কি না আছে ফারাক্কা ব্যারেজটা, দেখে নেই একটু। ফারাক্কা ব্যারেজ, ফারাক্কা ব্যারেজ, এই যে ফারাক্কা ব্যারেজটা, ফারাক্কা ব্যারেজের কিন্তু গুরুত্ব বিশাল। তোমরা দেখতে পাচ্ছ যখন নদীটা, মানে হচ্ছে এই যে গঙ্গা নদীটা, এরকম করে গঙ্গা নদীটা এসছে, গঙ্গা নদীটা আসার পর কী হয়েছে না আছে, একটা ভাগ কী না আছে এই দিকে চলে এসছে, আবার আর একটা ভাগ কী করছে না আছে এই দিকে চলে গেছে, এই দিকে চলে গেছে একটা ভাগ, ঠিক আছে।
একটা ভাগ এদিকে চলে যাচ্ছে আর একটা ভাগ এদিকে চলে যাচ্ছে। এবার এই যে ভাগটা চলে যাচ্ছে এটা কি না আছে, এটা হচ্ছে একটা হুগলি নদী, হুগলি হয়ে চলে এসেছে। আর এটা যে গেছে এটা হচ্ছে পদ্মা হয়ে বাংলাদেশে চলে গেছে, পদ্মা হয়ে বাংলাদেশে গেছে। আর এটা কোথায় গিয়ে পড়েছে, এটা হচ্ছে কি না আছে বে অফ বেঙ্গলে পড়েছে, অর্থাৎ বঙ্গোপসাগরে গিয়ে এটা পড়েছে, ঠিক আছে। আর এটা কি নদী, এটা হচ্ছে গঙ্গা নদী, এটা হচ্ছে গঙ্গা রিভার, বোঝা গেল। এবার এইখানে একটা ব্যারেজ বানানো হয়, এই জায়গায় এই জায়গায় একটা ব্যারেজ বানানো হয়। এই ব্যারেজের নাম কি, এই ব্যারেজের নাম হচ্ছে কি না যে ফারাক্কা ব্যারেজ, ফারাক্কা ব্যারেজ, ফারাক্কা ব্যারেজ, এই জায়গাটা যে বানানো হয় ফারাক্কা ব্যারেজ। আর এটা লোকেশনটা কি আছে, এটা লোকেশনটা আছে মুর্শিদাবাদ, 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 ঠিক আছে, মুর্শিদাবাদে এটা লোকেশনটা আছে এই ফারাক্কা ব্যারেজ, বোঝা গেল। তাহলে তোমরা এখানে নোটে লিখো ফারাক্কা ব্যারেজ, ফারাক্কা ব্যারেজ কি না আছে, কোথায় অবস্থান করে না আছে, এটা অবস্থান হচ্ছে মুর্শিদাবাদে, মুর্শিদাবাদ, মুর্শিদাবাদের অবস্থান। দ্বিতীয় ব্যাপারটা কি, দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে কি না আছে, এটা ভাগ করেছে মানে আছে এই ব্যারেজটার পর দুটো শাখায় ভাগ হয়ে গেছে, কি না আছে পদ্মা আর আছে হুগলি, পদ্মা ও, পদ্মা ও হুগলি দুটো শাখায় ভাগ হয়ে গেছে, ঠিক আছে। তার আগে কিনা আছে ব্যারেজ, গঙ্গার, গঙ্গা নদীটা এসেছে তারপর এখানে ব্যারেজ হয়েছে, তারপর সেদিকে পদ্মা হয়ে বাংলাদেশে চলে গেছে আর হুগলি হয়ে বঙ্গোপসাগরে চলে এসেছে, ঠিক আছে। এখানে একটা সংযোগস্থলে কিনা আছে একটা ব্যারেজ হয়েছে, সেই ব্যারেজের নাম কিনা আছে ফারাক্কা ব্যারেজ, বোঝা গেল। এবার দেখো এই যে ফারাক্কা ব্যারেজটা আছে না, এই যে ফারাক্কা ব্যারেজটা, এই ফারাক্কা ব্যারেজে প্রায় 109টা গেট আছে। তোমাদের কোশ্চেন আসতে পারে ফারাক্কা ব্যারেজে কটা গেট আছে, ফারাক্কা ব্যারেজে আছে 109টা গেট, 109টা গেট আছে। এবার তো এটা বানানোর কারণটা কি হয়েছে, এটা বানানোর কারণ এটাই যে মানে এদিকে তো আছে তোমার কলকাতাটা তো এদিকে পড়ে যাচ্ছে, ঠিক আছে, এই দিকে চলে যাচ্ছে। এবার যাতে কলকাতাকে সেভ করা যেতে পারে, ঠিক আছে, প্রথম কথা কি না আছে, কলকাতা যাতে না ডুবে যায় তার জন্য ব্যবস্থা, তার জন্য কি না আছে এটা বানানো হয়েছে, কলকাতা, কলকাতাকে, কলকাতাকে কি না আছে বাঁচানোর জন্য, কারণ দেখো কলকাতা তো একটা মহানগরী, ঠিক আছে। এবার যখন হয়তো প্রচুর বৃষ্টি, প্রচুর বন্যা টন্যা হলো, তখন যদি এই গেটটা খুলে দেওয়া হয় তাহলে কিন্তু কলকাতাটা ডুবে যাবে, আর যদি গেটটাই না থাকতো তাহলে কিন্তু কলকাতাটা ডুবে যেত, ঘন ঘন ডুববে, তারপর তো সেটাকে আর এস্টাবলিশ করা সম্ভব হবে না, ঠিক আছে। তো তার জন্য যেহেতু এটা একটা মহানগরী এটাকে ভালোভাবে টিকিয়ে রাখতে হবে, কারণ এই এই কলকাতার উপর থেকে কিন্তু ভালো একটা রেভিনিউ আছে ওয়েস্ট বেঙ্গলের জন্য, ঠিক আছে। তো তার জন্য এই জায়গাটা যাতে না ডুবে যায় তার জন্য কিন্তু ব্যবস্থা, তা বাদে এটা যদি না থাকে তাহলে বাংলাদেশেরও কিন্তু খুব একটা ভালো ক্ষতি হবে, ঠিক আছে, অনেক বড় একটা ক্ষতি হবে, যার জন্য এইটা বানানো খুবই একটা মানে দরকারি ছিল, ফারাক্কা ব্যারেজটা বানানো খুবই প্রয়োজনীয় ছিল। কিসের জন্য না আছে, যাতে কলকাতাকে বাঁচানো যেতে পারে, দ্বিতীয় কথা হচ্ছে কি না আছে বাংলাদেশকে কিছুটা সেভ করা যেতে পারে, ঠিক আছে, এই জন্য, বোঝা গেল, এটা হচ্ছে তার ব্যাপার। তো এরপর আমরা দেখব কি না আছে, এরপর দেখব আমরা এরপর আমরা দেখবো কি না আছে নমামি গঙ্গা প্রজেক্ট, নমামি গঙ্গা প্রজেক্ট।
ঠিক আছে, এটা একটা প্রজেক্ট। তো এখানে বলা হয় যে গঙ্গা তো অনেক অপবিত্র হয়ে গেছে, তো গঙ্গাকে কিন্তু মানে একটা ভালো কি করতে হবে না আছে, যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তার জন্য একটা কেন্দ্র সরকার একটা প্রজেক্ট বের করে, সেটা হচ্ছে গঙ্গা নবমী, মানে আছে নবমী, গঙ্গা নবমী প্রজেক্ট। ঠিক আছে, এই প্রজেক্টটা বের করে, তো এই যে প্রজেক্টটা প্রথম বলা হয় কি না আছে, গঙ্গাকে পরিষ্কার রাখতে হবে, কি বলা হয়, গঙ্গাকে পরিষ্কার রাখতে হবে। গঙ্গাকে পরিষ্কার রাখতে হবে। এবার বলো গঙ্গাকে তো পরিষ্কার রাখতে হবে, গঙ্গাকে কিভাবে পরিষ্কার রাখতে হবে? দেখো গঙ্গায়, গঙ্গায় গঙ্গায় কি হয়েছে না আছে, গঙ্গায় বেশিরভাগ কি হয়েছে না আছে, নাইট্রোজেনিয়াস পলিউশন সব থেকে বেশি দেখা গেছে। ঠিক আছে, নাইট্রোজেনিয়াস পলিউশন দেখা যায়, বেশি দেখা যায় দেখা যায়। তো এটাকে যদি আমাকে রিকোভারি করতে হয়, নাইট্রোজেনিয়াস পলিউশনকে যদি রিকোভারি করতে হয়, তাহলে কি না, তাহলে আমাকে মাছ ছাড়তে হবে, মাছ মাছ ছাড়তে হবে। যদি মাছ ছাড়া হয় তাহলে কি না আছে, যে দূষিত পদার্থগুলো আছে সেগুলোকে খেয়ে নেবে। ঠিক আছে, তাহলে আমাদের কি দেশি মাছ, মানে সে মাছ না, কিন্তু কিছু মাছ থাকে যেগুলো আছে পলিউশনকে খেয়ে নেয়, সেই সব মাছ ছাড়তে হবে। তো সেই মাছ ছাড়লে কি না আছে, নাইট্রোজেনাস পলিউশনটাকে কিছুটা কিল করে দেবে, মানে কিছুটা কমিয়ে দিবে। তো তারপরে আরও একটা ব্যাপার হয় কি না আছে, এই নদীতে কি না আছে, এই নদীর জলে আর্সেনিকের মাত্রা কিন্তু খুব বেশি, কি না আছে, আর্সেনিকের মাত্রা, আর্সেনিক, আর্সেনিকের মাত্রা খুব বেশি। এবার নদীতে যখন আর্সেনিকের, নদীর জলে যখন আর্সেনিকের মাত্রা বেড়ে যাবে, তাহলে কি বেশি হতে পারে, ক্যান্সার বেশি দেখা যেতে পারে, ক্যান্সার। তো মানে অনেকে কি করে না আছে, নদীর জলে স্নান করতে যায়, স্নান করতে যায় না, তো মানে নদীর জলে বলতে গঙ্গার জলে স্নান করতে যায়, কারণ মনে করে যে গঙ্গা একটা পবিত্র নদী। কিন্তু বর্তমানে কিন্তু গঙ্গার জলে আর্সেনিকের মাত্রা খুব বেশি হয়েছে, তো বেশিরভাগ চান্স থাকে যদি সেই জলে স্নান করা হয় তো, বা প্রত্যেক দিন যদি কন্টিনিউয়াসলি স্নান করা হয়, তাহলে কিন্তু একটা ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। তো তাই সেখানে না স্নান করাই সব থেকে বেটার, ঠিক আছে, কারণ আর্সেনিকের মাত্রা খুব বেশি হয়ে গেছে সেই জলে। এবার সরকার চেষ্টা করছে যাতে সেগুলোকে রিকোভারি করা যেতে পারে, ঠিক আছে। আর সবথেকে বড় কথা, সরকার চাইলে কোনো কিছু হবে না, সবথেকে বড় ব্যাপার জনগণ যদি না সতর্ক থাকে, তাহলে কিন্তু এইরকম কি না আছে দূষণ বাড়তেই থাকবে, কারণ মানুষ তো ইচ্ছা করে দূষণও বাড়াচ্ছে, কে জনগণই বাড়াচ্ছে, মানুষ বাড়াচ্ছে, সরকার চেষ্টা করছে রিকভারি করার, কিন্তু মানুষ যদি সেগুলোকে নিজেরাই যদি না, সেগুলো চেঞ্জ আসে মানুষের মধ্যেই যদি না চেঞ্জ আসে, তাহলে কীভাবে রিকভারি হবে, তাই না? সেটা হচ্ছে ব্যাপার, মানুষদের সচেতন হওয়া খুবই প্রয়োজন, বোঝা গেল? তাহলে এটা হচ্ছে নবমী গঙ্গা প্রজেক্ট। আর এই প্রজেক্টটা চালু হয় কোথায়, কবে না আছে, চালু হয় 2000, চালু হয় কত না আছে, 2014-তে, 2014-তে চালু হয় কি না আছে গঙ্গা নবমী প্রজেক্ট। আচ্ছা, 2014-তে চালু হয় কি না আছে গঙ্গা নবমী প্রজেক্ট। আচ্ছা, এই যে প্রজেক্টটা যে চালু হয়, এটা কত কত টাকার প্রজেক্ট ছিল, এটা আছে কি না আছে 20,000, 20,000 কোটির প্রজেক্ট, 20,000 কোটির প্রজেক্ট। তো বর্তমানে তো তোমরা দেখতেই পাচ্ছ নেতা মন্ত্রী সব কী করছে না আছে, এরকম প্রজেক্টগুলো আসছে, নিজেরাই বেশিরভাগ টাকা মেরে নিচ্ছে, ঠিক আছে, তার একটা প্রমাণ বর্তমানেই তোমরা খবর খুললেই দেখতে পাবে কে কী করছে, ঠিক আছে, তার জন্য জেলে গেছে একটা ব্যক্তি। তো এটা হচ্ছে কি না আছে 20,000 টাকার, 20,000 কোটি টাকার প্রজেক্ট কি না আছে এই প্রজেক্টটা। তো এটা তোমরা বুঝতে পারছ, এরপর আমরা দেখে নেব কি না আছে, আজকে যদি নেতা মন্ত্রী সব এত টাকা না মারত, তাহলে কিন্তু বিশ্বের মধ্যে ভারত হয়তো 1 নম্বর স্থানে যেতে পারতো, কারণ কি ভারত এমন একটা জায়গা সেখানে কোনোদিন খাদ্যের অভাব হয় না, আর যে দেশ খাদ্যের অভাব হয় না সে দেশ এগানোটা কোনো অসুবিধাই নয়, কিন্তু এগাতে পারছে না কিসের জন্য না আছে, যদি নেতা মন্ত্রী সব ঠিকঠাক না থাকে।
দেশ স্বাধীনতার সময় যেই সব নেতা মন্ত্রীগুলা অবদান ছিল সেই রকম যদি নেতা মন্ত্রী আজকের দিনে থাকতো, ঠিক আছে, তাহলে কিন্তু আজকের ভারত এই ভারত থাকতো না, এই ভারত বহু পরিবর্তন হতো। তো আচ্ছা এখন কি দেখো না আছে রিভার্স, সম্বল রিভার, প্রজেক্ট অফ চম্বল রিভার। তো ফ্রেন্ড এই যে চম্বল রিভারটা আছে এখানে কিছু কিছু প্রজেক্ট করা হয়। প্রথম চম্বল রিভারের মধ্যে কিছু কিছু ড্যাম আছে, যেমন হচ্ছে কি না আছে রানা প্রতাপ সাগর ড্যাম, রানা রানা প্রতাপ সাগর ড্যাম, ঠিক আছে। দুই নম্বরটা কি, দুই নম্বরটা হচ্ছে গিয়ে তোমার রানা প্রতাপ সাগর ড্যাম, তারপর হচ্ছে কি না আছে গান্ধী সাগর ড্যাম, গান্ধী সাগর ড্যাম। তিন নম্বরটা আছে কি না আছে কোটা ব্যারেজ, কোটা ব্যারেজ, কোটা ব্যারেজ। চার নম্বরটা কি, চার নম্বরটা হচ্ছে কি না আছে জহর ড্যাম, জহর ড্যাম, ঠিক আছে। এইসব ড্যামগুলো বানানো হয়, মানে এইসব ড্যাম বা প্রজেক্ট বানানো হয় কি না আছে চম্বল রিভারের ওপর, এইসব ড্যাম বা প্রজেক্ট বানানো হয়, বুঝতে পারলে? তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।